হিমোপটাইসিস। হিমোপটাইসিস বলতে আমরা বুঝি কাফিং আপ অফ ব্লাড। Word hemoptysis is the expectoration of blood or blood-stained sputum that originates below the vocal cords from tracheobronchial tree or pulmonary parenchyma. তাহলে হিমোপটাইসিস বলতে আমরা কি বুঝি? expectoration of blood or blood-stained sputum. Expectoration of blood or blood-stained sputum that originates below the vocal cords from tracheobronchial tree or pulmonary parenchyma. এটাকে আমরা হিমোপটাইসিস বলি। হিমোপটাইসিস মানে কাশির সাথে রক্ত যাবে অথবা শুধু ব্লাড যাবে, যেটা ভোকাল কর্ডের নিচ থেকে অরিজিন হবে, যেমন ট্রাকিওব্রঙ্কিয়াল ট্রি অথবা পালমোনারি যে প্যারেনকাইমা এখান থেকে হতে পারে। A spectrum that varies from blood streaking of sputum to coughing up of large amounts of pure blood. আমরা হিমোপটাইসিসকে কয়েকটা ভাগে ভাগ করতে পারি, একটা হচ্ছে ম্যাসিভ আর একটা হচ্ছে নন ম্যাসিভ। ম্যাসিভ কখন বলবো, নন ম্যাসিভ কখন বলবো আমরা নিচে দেখব। নন ম্যাসিভ হচ্ছে মাইল্ড টু মডারেট আর ম্যাসিভ হচ্ছে সিভিয়ার। তো মাইল্ড কখন বলবো? মাইল্ড হচ্ছে একদিনে যদি 20 ml অথবা তার থেকে কম ব্লাড হিমোপটাইসিসের সাথে পাস করে সেটাকে আমরা মাইল্ড বলবো, মাইল্ড হিমোপটাইসিস। আর যদি হিমোপটাইসিসটা 20 থেকে 200 ml ইন 24 আওয়ার্স, একদিনে 20 থেকে 200 ml ব্লাড যদি কাশির সাথে অথবা কাশির সাথে ব্লাডটা যায় সেটাকে আমরা মডারেট বলবো। এই দুটাকে মিলে বলা হয় নন ম্যাসিভ। আর সিভিয়ার হিমোপটাইসিস যেটা, সেটাকে বলা হয় ম্যাসিভ হিমোপটাইসিস। এটা হচ্ছে 200 থেকে 600 ml ইন 24 আওয়ার্স, মানে 200 ml থেকে 600 ml প্রতি 24 ঘন্টায়। সাইডে একটা ছবি দেখানো হয়েছে কি কি কারণে হিমোপটাইসিস হতে পারে, কোন জায়গা থেকে হিমোপটাইসিস হতে পারে, কিছু কজও লিখে দেওয়া হয়েছে। যদি একটু জুম করা হয় তাহলে দেখা যাচ্ছে যে ল্যারিঞ্জিয়াল কার্সিনোমা হলে অনেক সময় হিমোপটাইসিস হতে পারে। আমরা প্রথমেই বলেছিলাম ভোকাল কর্ডের নিচ থেকে যেটা অরিজিন হবে সেটা হচ্ছে হিমোপটাইসিসের জন্য। তো আমরা দেখব যে ফরেন বডি যদি কোনো কারণে ট্রাকিয়াতে ফরেন বডি ইনফেকশন হয়, ইরিটেশন হয়ে ব্লাড ভেসেল রাপচার হয়ে ব্লিডিং হতে পারে। তারপর হচ্ছে ব্রঙ্কিয়াল কার্সিনোমা হলে নিওজেনেসিস হবে, নিওভাস্কুলারাইজেশন হবে, নিওভাস্কুলারাইজেশন হয়ে ভেসেলগুলো হাইপারট্রফি হয়ে যাবে। হাইপারট্রফির পরে আস্তে আস্তে রাপচার হবে, ভেসেলগুলো খুব ফ্রাজাইল থাকে, ভঙ্গুর থাকে, ফেটে ব্লাড চলে আসবে, তখন কাশির সাথে ব্লাড আসবে। তারপর হচ্ছে টিউবারকুলোসিস। টিউবারকুলোসিস হচ্ছে একটি ক্যাভিটি রিলেশন ফর্মেশন করে, ভেসেলের যে এন্ডিং পয়েন্ট সেটাকে হচ্ছে রাপচার করে এবং হচ্ছে ব্লিডিং হয়, এরপরে কাশির সাথে ব্লাড চলে আসে। অ্যাওর্টিক অ্যানিউরিজম হলে অনেক সময় হিমোপটাইসিস হতে পারে। পালমোনারি ইনফাকশন হলে হতে পারে। এটা সিটি স্ক্যান অথবা এক্সরেতে একটা ওয়েজ শেপ শ্যাডো দেখা যায়। তারপর হচ্ছে আপনার ভালভুলার ডিজিজ হলে হতে পারে। কোন ভালভুলার ডিজিজ? মোস্ট লাইকলি মাইটাল স্টেনোসিস হলে হতে পারে। এছাড়া হতে পারে ব্রঙ্কিএক্টাসিসের ক্ষেত্রে। ব্রঙ্কিএক্টাসিসের 3টা টাইপস রয়েছে। একটা হচ্ছে অ্যানাটমিক্যাল টাইপ যেটাকে বলা হয়, একটা হচ্ছে সিলিন্ড্রিক্যালের মতো ব্রঙ্কাসগুলা বড় হয়ে যাবে, তখন ভেসেলগুলা হাইপারট্রফাইড হয়ে যাবে, ফ্রাজাইল হবে এবং রাপচার হয়ে ব্লিডিং হতে পারে। সেকেন্ড স্টেজ হচ্ছে ভেরিকোজ হতে পারে, ওই আঁকাবাঁকা। লাস্ট হচ্ছে সিস্টটা সবচেয়ে বেশি খারাপ। এখানে সিস্টিক হলে এখানে বিভিন্ন ইনফেক্টিভ ম্যাটেরিয়াল অ্যাকুমুলেশন হবে, এয়ার ফ্লুইড থাকতে পারে, ছোটো এয়ার ফ্লুইড লেভেল। তারপর হচ্ছে ব্লিডিং ডিজঅর্ডার হলে হতে পারে, এবং সবথেকে কমন এবং খুব সহজ ট্রমা হলে হতে পারে।
দিস ইজ দ্য মোস্ট কমন কজ অফ হিমোপটাইসিস। এগুলাকে বলা হয় খুবই কমন কজ হিমোপটাইসিসের জন্য। এখন অ্যাপ্রোচ এ কেস অফ হিমোপটাইসিস, একটা পেশেন্টের হিমোপটাইসিসের একটা পেশেন্ট নিয়ে আসলো, তখন আমাদের কিভাবে আগানো উচিত? When approaching a patient with hemoptysis, a proper history has to be taken to narrow down the etiology of the patient's symptom. পেশেন্টের যে সিমটম আছে, এই সিমটম দিয়ে আমরা এটিওলজিকে ন্যারো ডাউন করতে পারি। মানে হিমোপটাইসিস হচ্ছে, সাথে যদি তার লো গ্রেড ফিভার, ইভিনিং রেজ টেম্পারেচার থাকে, ঠিক আছে, ওয়েট লস থাকে, তাহলে আমরা চিন্তা করব টিউবারকুলোসিস। অথবা হিমোপটাইসিস আছে, সাথে যদি আমরা চিন্তা করি প্রোডাক্টিভ কাপ, শর্টনেস অফ ব্রেথ, এবং প্রোডাক্টিভ কাপটা হচ্ছে মর্নিংয়ে বেশি হচ্ছে এবং ফাউল স্মেলিং আছে, তখন আমরা ব্রঙ্কিকটাসিস চিন্তা করব, অথবা লাং অ্যাবসেস চিন্তা করব। অথবা আমরা যদি দেখি যে পেশেন্টটা এল্ডারলি এজ, স্মোকার, পেশেন্টের শর্টনেস অফ ব্রেথ আছে, কাপ আছে, কাপের প্যাটার্নটা চেঞ্জ আছে, ইনক্রিজ ইন্টেন্সিটি প্যাটার্ন, তারপরে হচ্ছে একটা সাইডে চেস্ট পেইন থাকতে পারে, ওয়েট লস থাকতে পারে, সব কিছু মিলে আমরা চিন্তা করতে পারি ব্রঙ্কিয়াল কার্সিনোমার জন্য হচ্ছে। যদি হাই গ্রেড ফিভার থাকে, চিলচুই ট্রাইগার থাকে, চেস্ট পেইন থাকে, তখন নিউমোনিয়া অথবা প্যারেনকাইমাল ইনফেকশনের জন্য হতে পারে। যদি ফরেন বডি ইনফেকশনের হিস্ট্রি থাকে, তাহলে হচ্ছে আমরা চিন্তা করবো ফরেন বডির জন্য হয়েছে। তো আমরা হিমোপটাইসিসের সাথে হিস্ট্রি নিয়ে আমরা এটিওলজিকে ন্যারো ডাউন করতে পারি। তারপরে বলছে যে ফিজিশিয়ান শুড ফার্স্ট এক্সক্লুড দ্য পসিবিলিটি অফ সিউডো হিমোপটাইসিস। সিউডো হিমোপটাইসিস নামে একটা টার্ম আছে, আমরা পরে দেখব। সেটাকে অবশ্যই প্রথমে এক্সক্লুড করতে হবে। দ্য ন্যারো ডাউন দ্য গ্রুপ অফ কজ অফ ট্রু হিমোপটাইসিস। ট্রু হিমোপটাইসিসের কজগুলোকে আমাদের অবশ্যই ন্যারো ডাউন করতে হবে। It is also paramount to quantify the amount of blood loss. It is paramount to quantify the amount of blood loss and evaluate for any complication due to blood loss. These include evaluation of sign and symptoms of anemia and searching for sign of hemodynamic compromise. The patient vitals should be measured. মানে এখানে বলা হয়েছে যে কতটুকু ব্লাড লস হয়েছে এবং কোনো কমপ্লিকেশন ডেভেলপ করছে কি না ব্লাড লসের কারণে। মানে কাশির সাথে যে ব্লাডটা চলে যাচ্ছে, এটার জন্য আমরা দেখব যে কত পরিমাণে ব্লাড গেছে, তার ভলিউম রিপ্লেস করতে হবে কি না, নর্মাল স্যালাইন, হার্ট সল, ডিএনএস এগুলো দিয়ে রিপ্লেস করা লাগবে কি না, এবং তার কোনো কমপ্লিকেশন ডেভেলপ করছে কি না। যেমন হিমোপটাইসিস হলে অনেক সময় অ্যাসপিরেশন হতে পারে, তারপর হচ্ছে নিউমোথ্রাক্স ডেভেলপ করতে পারে, তারপর পেশেন্ট শকে চলে যেতে পারে, অ্যারিথমিয়া ডেভেলপ করতে পারে, এ ধরনের কোনো কমপ্লিকেশন হয়েছে কিনা এই সাইন সিমটম দেখতে হবে, এবং পেশেন্টের অ্যানিমিয়া আছে কিনা। অ্যানিমিয়া থাকলে অনেক সময় পেশেন্টের ব্লাড রিকুইজিশন পাঠাতে হবে, ব্লাড রিকুইজিশন দিয়ে তার ব্লাড গ্রুপিং করতে হবে এবং ডোনার রেডি রাখতে হবে তার ব্লাড মানে রিপ্লেস করার জন্য, যেহেতু ব্লাড ভলিউম কমে যাচ্ছে। আর সার্চিং সাইন ফর হিমোডাইনামিক কম্প্রোমাইজ। হিমোডাইনামিক কম্প্রোমাইজের কিছু সাইন আছে, যেমন পালসটা ট্রাকিকার্ডিয়া থাকবে, ব্লাড প্রেশার লো থাকবে, তারপর হচ্ছে রেসপিরেটরি রেট বেশি থাকবে, ওয়ার্ম মানে ফেরি হ্যান্ড ফিট এগুলো হচ্ছে কোল্ড থাকবে, তারপর হচ্ছে ডিহাইড্রেশন এফিসার থাকবে। পেশেন্ট ভাইটাল শুড বি মেজার। তখন আমাদের এগুলো দেখে অ্যাসেস করতে হবে তার ব্লাড লাগবে নাকি লাগবে না, এবং অন্যভাবে ম্যানেজ করলে চলবে কিনা। এখন আমরা দেখব যে ক্রাইটেরিয়া ফর অ্যাডমিশন দ্য ইমার্জেন্সি ডিপার্টমেন্ট। একটা পেশেন্ট হিমোপটাইসিস নিয়ে আসছে ইমার্জেন্সি ডিপার্টমেন্টে, একজন ডক্টর আছে, সে কী করবে? হাই রিস্ক অফ ম্যাসিভ ব্লিড। যদি ম্যাসিভ ব্লিডের হওয়ার সম্ভাবনা থাকে, তাহলে অবশ্যই তাকে হসপিটালে অ্যাডমিশন করতে হবে। হাই রিস্ক অফ ম্যাসিভ ব্লিড। সেকেন্ড, গ্যাস এক্সচেঞ্জ অ্যাবনর্মালিটি। দ্যাটস মিন কি দিয়ে ইন্ডিকেট করবে? রেসপিরেটরি রেট মোর দ্যান 30 beats per minute। কারো রেসপিরেটরি রেট যদি 30-এর বেশি থাকে এবং অক্সিজেন স্যাচুরেশন যদি লেস দ্যান 88% ইন রুম এয়ার, মানে অক্সিজেন সাপ্লিমেন্ট ছাড়াই তার যদি 88%-এর নিচে থাকে, তাহলে তাকে হসপিটালে ভর্তি দিতে হবে।
হিমোডাইনামিক ইনস্টেবিলিটি, যেটা আমি আগেও বলেছি যে তার হিমোডাইনামিক ইনস্টেবিলিটির যে ফিচার ওগুলো আছে কিনা, মানে ট্রাকিকার্ডিয়া মানে পালস বেশি আছে কিনা, ট্রাকিনিয়া মানে রেসপিরেটরি রেটটা বেশি আছে কিনা, ট্রাকিপনিয়া এবং হাইপোটেনশন তার ব্লাড ভলিউম মানে ব্লাড প্রেশার কম আছে কিনা, তিনটা জিনিস। আদার রেসপিরেটরি কোমরবিডিটি লাইক নিউমোনেক্টমি, তাকে আগে লাং কেটে ফেলা হয়েছে কিনা তার, অথবা সিওপিডি আছে কিনা, ক্রনিক অবস্ট্রাকটিভ পালমোনারি ডিজিজ, এগুলো থাকলে তাকে অবশ্যই ভর্তি দিতে হবে, কারণ তাদের ইনফেকশন এবং কমপ্লিকেশন রিস্ক অনেক বেড়ে যাবে। আদার কমপ্লিকেশন লাইক ইস্কেমিক হার্ট ডিজিজ, সে আগে হার্ট অ্যাটাক করেছিল কিনা, করার পরে তার ইস্কেমিক হার্ট ডিজিজ হয়েছে কিনা মানে ব্লকের কারণে। তারপরে নিড ফর অ্যান্টিকোয়াগুলেন্ট ওর অ্যান্টিপ্লাটিলেট এজেন্ট, যেসব পেশেন্টের অ্যান্টিকোয়াগুলেন্ট অথবা অ্যান্টিপ্লাটিলেট এজেন্ট প্রয়োজন, অথবা যারা অ্যান্টিকোয়াগুলেন্ট এবং অ্যান্টিপ্লাটিলেট থেরাপি নেয় তাদেরকে অবশ্যই ভর্তি দিতে হবে। এটা 5টা ক্রাইটেরিয়া গেল। আমরা বলেছিলাম সিউডোহিমোপটাইসিস আর হিমোপটাইসিস এর ভিতরে একটা ডিফারেন্স আছে, সেটা আমরা দেখব বিটুইন pseudohemoptysis and hemoptysis. The etiology of pseudohemoptysis include upper gastrointestinal tract and upper respiratory tract. মানে pseudohemoptysis হয় সাধারণত দুইটা কারণে, আপার রেসপিরেটরি ট্র্যাক্ট এবং হচ্ছে আপার গ্যাস্ট্রোইন্টেস্টিনাল ট্র্যাক্ট। আপার রেসপিরেটরি ট্র্যাক্টটা কোন জায়গা? আপার রেসপিরেটরি ট্র্যাক্ট হচ্ছে আমাদের যে ল্যারিংস আছে, ল্যারিংসের উপরের অংশ মানে নোজ, নেজাল ক্যাভিটি, তারপর অ্যাবভ দ্য ল্যারিংস, এই পার্টটা হচ্ছে আপনার আপার রেসপিরেটরি। বিলো দ্য ল্যারিংস মানে ট্রাকিয়া থেকে ট্রাকিয়া, রাইট লেফট প্রিন্সিপাল ব্রঙ্কাস, তারপর হচ্ছে মানে অ্যালভিওলাস পর্যন্ত, এগুলো হচ্ছে লোয়ার রেসপিরেটরি ট্র্যাক্ট। আর আপার গ্যাস্ট্রোইন্টেস্টিনাল ট্র্যাক্ট, এখান থেকে যদি ব্লিডিং হয় সেটাকে আমরা বলবো সিউডোহিমোপটাইসিস। ঠিক আছে, এই যে সাইড থেকে ছবিতে দেখিয়ে দিয়েছে যে সিউডোহিমোপটাইসিস কোথা থেকে হতে পারে। একটা হচ্ছে এপিস্ট্যাক্সিস, যেখান থেকে হয় ওই জায়গাটা থেকে ব্লাড আসলে মনে হয় যে সিউডোহিমোপটাইসিস হচ্ছে ব্লিডিং পয়েন্ট। তাহলে ডিফারেন্সিয়েশন বিটুইন সিউডোহিমোপটাইসিস, আপার গ্যাস্ট্রোইন্টেস্টিনাল ট্র্যাক্ট। এটা দেখতে হচ্ছে কফি গ্রাউন্ড ভমিটাসের মতো হবে, মানে কফি দেখতে যে কালার ওই কালার হবে, ব্ল্যাক, টারি স্টুল, নাউশিয়া, ভমিটিং এগুলা থাকবে। তো যাদের জিআইটি থেকে আপার রেসপিরেটরি ব্লাড আসবে তাদের নাউশিয়া ভমিটিং তো অবশ্যই থাকবে, এবং ব্লাডের কালারটা হবে কফি গ্রাউন্ড কালার, এবং এপিগ্যাস্ট্রিক টেন্ডারনেস থাকতে পারে, সাইন অফ ক্রনিক লিভার ডিজিজ থাকতে পারে, যেমন ক্রনিক লিভার ডিজিজের সাইন কি স্পাইডার নেভি, পামারের আইথেমা। এছাড়া ল্যাবরেটরি টেস্টের ভিতরে অ্যাসিডিক ব্লাড পেজ থাকতে পারে, ব্লাড মিক্স উইথ ফুড থাকতে পারে, এসোফ্যাগোগ্যাস্ট্রোডিউডেনোস্টমি থাকতে পারে, ব্লাড ইন ন্যাজোগ্যাস্ট্রিক অ্যাসপিরেশন হতে পারে। অ্যাসিডিক ব্লাড পেজ, ব্লাড মিক্স উইথ ফুড, এসোফ্যাগোগ্যাস্ট্রোটমি, ডিউডেনোস্কোপি, ব্লাড ইন ন্যাজোগ্যাস্ট্রিক অ্যাসপিরেশন। আর আপার রেসপিরেটরি ট্র্যাক্ট যেমন গাম ব্লিডিং, দাঁত থেকে তার রক্ত আসতেছে, অ্যাসপিরেট, নো কাপ অন স্পুটাম, সোর থ্রোট। জিনজিভাইটিস থাকতে পারে, টেলাঞ্জিয়েক্টাসিয়া থাকতে পারে, ফ্যারিঞ্জাইটিস থাকতে পারে, আলসারেশন থাকতে পারে। এটা আমরা ডায়াগনোসিস করতে পারি ন্যাজোফ্যারিঙ্গোস্কোপি দিয়ে। এখন আমরা দেখব কমন কজেস অফ হিমোপটাইসিস। আমরা 5টা মেইন গ্রুপে ডিফারেন্সিয়েট করতে পারি। আমরা যদি গ্রুপে ভাগ করি তাহলে আমাদের কাজগুলো মনে রাখা সুবিধা হবে, আর যদি হ্যাফাজার্টলি পড়ি তাহলে মনে থাকবে কিন্তু ইজিলি মনে থাকবে না। তো আমরা ভাগ করব প্রথমে যে কোনো ডিজিজের ক্ষেত্রে আমরা ইনফেক্টিভ একটা কজ থাকে, তারপর হচ্ছে আমাদের ম্যালিগনেন্সি, টিউমার, নিওপ্লাস্টিক একটা কজ থাকে, তারপর আমাদের ব্লাড কোথায় থাকে, ভাস্কুলার কম্পার্টমেন্টে, তাহলে ভাস্কুলার একটা কজ আছে। আমাদের কিছু অটো ইমিউন ডিজিজ আছে যারা ভাস্কুলাইটিস করে অথবা ভেসেলকে ইনভলভ করে, এরকম কিছু অটো ইমিউন ডিজিজের জন্য হতে পারে। এবং কিছু ড্রাগস আছে, যেমন আমরা যে ড্রাগগুলো খাইলে অ্যান্টিকোয়াগুলান্ট মানে ক্লট হতে দেয় না,
ঠিক আছে, এরকম ড্রাগ খাইলে অনেক সময় আমাদের ব্লিডিং হতে পারে। তো ডিটেলস হিস্ট্রি টেকিং কেয়ারফুল ফিজিক্যাল এক্সামিনেশন আর নেসেসারি টু প্রোভাইড এ ডায়াগনোসিস অ্যাসেস দ্য পেশেন্ট হিমোডাইনামিক স্ট্যাটাস। তাহলে ডিটেলস হিস্ট্রি টেকিং, অবশ্যই হিস্ট্রিটা খুব কেয়ারফুলি নিতে হবে এবং ফিজিক্যাল এক্সামিনেশন করতে হবে। আর নেসেসারি টু প্রোভাইড এ ডায়াগনোসিস অ্যান্ড অ্যাসেস পেশেন্ট হিমোডাইনামিক স্ট্যাটাস। তো ইনফেক্টিভ কী কী কারণে হিমোপটাইসিস হতে পারে? একটা হচ্ছে নিউমোনিয়া, মানে প্যারেনকাইমাতে ইনভলভ করবে এবং রেডিওলজিক্যাল একটা শ্যাডো থাকবে, সেটাকে আমরা নিউমোনিয়া বলি। ব্রঙ্কিকটাসিস, পার্মানেন্ট অ্যান্ড ইরিভার্সিবল ডায়ালেটেশন অফ দ্য ব্রঙ্কাস more than 2 millimeter up to terminal bronchial। ফাঙ্গাল ইনফেকশন কী কী হতে পারে? অ্যাসপারজিলোমা হতে পারে, ইনভেসিভ অ্যাসপারজিলোমা, এখানে রেডিওলজিতে একটা হ্যালো সাইন পাওয়া যাবে। ফাঙ্গাল বল যেটা, সেখানে একটা ইয়ার ক্রিসেন্ট সাইন পাওয়া যাবে। এবং রিভার্স হ্যালো সাইন নামে একটা সাইন আছে, সেটা হচ্ছে অর্গানাইজিং নিউমোনিয়াতে পাওয়া যাবে। এটা খুবই ইম্পর্ট্যান্ট রেডিওলজিক্যাল সাইন, এর জন্য বললাম। তারপরে হচ্ছে লাং অ্যাবসেস, এটাও একটা কজ হিমোপটাইসিসের জন্য। টিউবারকুলোসিস ইজ দ্য মোস্ট কমন কজ। এনটিএম এর জন্য হতে পারে, নন টিউবারকুলার মাইক্রোব্যাকটেরিয়া। এছাড়া ব্রোঙ্কাইটিসের জন্য হতে পারে, অ্যাকিউট ব্রোঙ্কাইটিস। আর প্যারাসাইট লাইক হাইড্রাটিস সিস্ট হলেও অনেক সময় হিমোপটাইসিস নিয়ে প্রেজেন্ট করতে পারে। তাহলে ইনফেক্টিভ কজ নিউমোনিয়ার জন্য হতে পারে, ব্রোঙ্কাইটিসের জন্য হতে পারে, ফাঙ্গাল ডিজিজের জন্য হতে পারে, যেমন অ্যাসপারজিলোমা, ইনভেসিভ অ্যাসপারজিলোমা, লাং অ্যাবসেস, tuberculosis, non-tubercular mycobacterium, acute bronchitis, parasite, hydatid cyst। দেন নিওপ্লাস্টিক, মানে টিউমার, ম্যালিগন্যান্সি, ক্যান্সার যাই বলা হয় না কেন সেটাকে নিওপ্লাস্টিক বলা হয়। প্রাইমারি লাং ক্যান্সারে হতে পারে, অথবা সেকেন্ডারি মেটাস্টাসিসের জন্য হতে পারে, অথবা ব্রঙ্কিয়াল অ্যাডেনোমার জন্য হতে পারে। তাহলে কি কি হলো? লাং ক্যান্সার তিনটা অপশন রয়েছে, একটা হচ্ছে প্রাইমারি, একটা হচ্ছে সেকেন্ডারি মানে মেটাস্টাসিস, আর একটা হচ্ছে ব্রঙ্কিয়াল অ্যাডেনোমা। এখন হচ্ছে ভাস্কুলার আমাদের লাংসে কী কী ভেসেল আছে? পালমোনারি ভেসেল, পালমোনারি আর্টারি, পালমোনারি ভেইন। এখানে কোনো কারণে যদি এম্বোলিজম হয়, হাই প্রেশার হতে পারে, রাপচার হয়ে ব্লিডিং হতে পারে। পালমোনারি আর্টারিওভেনাস ম্যালফরমেশন, কোনো কারণে যদি এই ভেসেলগুলোতে ম্যালফরমেশন হয় তখন হচ্ছে লিক হয়ে ব্লিডিং হতে পারে। পালমোনারি হাইপারটেনশন, কোনো কারণে পালমোনারি হাইপারটেনশন হলেও ব্লিডিং হতে পারে। হচ্ছে অটো ইমিউন ডিজিজ, যেগুলো হিমোপটাইসিস করতে পারে। এসিএলই খুবই কমন কানেকটিভ টিস্যু ডিজিজ। এটা হলে তো এটা কয়েকটা অর্গানকে ইনভলভ করে, লাং, স্কিন, কিডনি, হার্ট, মোটামুটি সব অর্গানকে ইনভলভ করে, ব্রেনকেও ইনভলভ করতে পারে, হিমাটোলজিক্যাল ইনভলভ করে, এই জন্য এখানে ব্লিডিং হবে। গুড ফার্স্ট ডোজ সিন্ড্রোম, এটা একটা অটো ইমিউন ডিজিজ, এটা রেনাল এবং লাংকে ইনভলভ করে। তারপর ওয়েগনার গ্রানুলোমাটোসিস, এখানে মাল্টিপল ক্যাভিটি রিলেশন হয়, হয়ে ভেসেলকে ওপেন হয়ে যায়। এটা একটা ভাস্কুলাইটিস, স্মল ভেসেল ভাস্কুলাইটিস। এটা আরেকটা নাম হচ্ছে গ্রানুলোমাটাস পলিঅ্যানজাইটিস। তারপর হচ্ছে ডিফিউজ অ্যালভিলার হিমোরোজ, এটা একটা ডিজিজ যেটা হচ্ছে আপনার কমপ্লিকেশন হিসেবে ডেভেলপ করে, যেমন এসএলইর কমপ্লিকেশন হিসেবে ডেভেলপ করে, ভাস্কুলাইটিসের কমপ্লিকেশন হিসেবে ডেভেলপ করতে পারে, গুড ফার্স্ট ডোজ সিন্ড্রোমের কমপ্লিকেশন হিসেবে ডেভেলপ করতে পারে। এই গ্রানুলোমাটাস ডিজিজ উইথ পলিঅ্যানজাইটিস একইভাবে লেখা হয়েছে। তারপর হচ্ছে ড্রাগস, কিছু ড্রাগসের কারণেও এরকম হতে পারে, যেমন হচ্ছে অ্যান্টিকোয়াগুল্যান্ট ড্রাগস। প্রথমেই বলেছিলাম যে আমি কিছু ড্রাগ আগের থেকে দিচ্ছি, তাকে অ্যান্টিকোয়াগুল্যান্ট, ইনোক্সাপারিন দিচ্ছি, তারপর হচ্ছে লো মলিকুলার ওয়েট হেপারিন দিচ্ছি, যারা হচ্ছে অ্যান্টিকোয়াগুল্যান্ট। অ্যান্টিপ্লাটিলেট, যেমন হচ্ছে ক্লোপিডগ্রের অ্যাসপিরিন, যেটা হচ্ছে ব্লাডকে থিনিং করে দেয়, আয়ারটোজেনিক কজ। এছাড়া ব্লাড ডিজঅর্ডার কিছু থাকে, যেমন ব্লাড এমনি কোয়াগুলেশন করতে পারতেছে না, প্লাটিলেট কম, তাহলে হতে পারে যেমন লিউকেমিয়া, হিমোফিলিয়া, এগুলাতে প্রোথ্রম্বিন টাইম, ক্লটিং টাইম, ব্লিডিং টাইম অ্যাবনর্মালিটি থাকবে। একটা ট্রমা, এটা তো খুবই কমন জিনিস, কেউ অ্যাক্সিডেন্ট করে ট্রমা হয়েছে, হেমোপটাইসিস হতে পারে। কারণ স্টাব ইঞ্জুরি হয়েছে হতে পারে, গান শট ইঞ্জুরি হয়েছে হতে পারে, পেন্টেটিং ইঞ্জুরি হতে পারে। আর আয়ারটোজেনিক, অনেক সময় আমাদের বায়োপসি নেওয়ার জন্য হতে পারে, লাং বায়োপসি, ব্রঙ্কোস্কোপিক বায়োপসির জন্য হতে পারে, এপিনেসির জন্য হতে পারে।
আর কার্ডিওভাস্কুলার কিছু ডিজিজের জন্য হিমোপটাইসিস হতে পারে। কী কী কার্ডিওভাস্কুলার ডিজিজের জন্য হিমোপটাইসিস হতে পারে? একটা হচ্ছে অ্যাকিউট লেফট ভেন্ট্রিকুলার ফেলিওরের জন্য হিমোপটাইসিস হতে পারে, মাইটাল স্টেনোসিসের জন্য হতে পারে, অ্যাওর্টিক অ্যানিউরিজমের জন্য হতে পারে। তাহলে অ্যাকিউট লেফট ভেন্ট্রিকুলার ফেলিওরের জন্য হতে পারে, মাইটাল স্টেনোসিসের জন্য হতে পারে, অ্যাওর্টিক অ্যানিউরিজমের জন্য হতে পারে। আদার কিছু কজ যেমন হচ্ছে পালমোনারি ফরেন বডি, পালমোনারি এন্ডোমেট্রিওসিসের জন্য অনেক সময় হয় আননোন। এখন এখানে একটা নিউমোনিক আছে যেটা দিয়ে অনেক সময় মনে রাখা যায়, যে ব্যাটেল ক্যাম্প। আমার যদি সিস্টেম ওয়াইজ মনে না থাকে তাহলে এইভাবে বলতে পারি ব্যাটেল ক্যাম্প, যেমন ব্রঙ্কিওএক্টাসিস, ব্রঙ্কিওলাইটিস, অ্যাসপারজিলোমা, টিউমার, টিউবারকুলোমা, লাং অ্যাবসেস, এম্বোলাই, কোয়াগুলোপ্যাথি, অটোইমিউন ডিজঅর্ডার, এবি ম্যালফরমেশন, অ্যালভিউলার হিমোরেজ, মাইটাল স্টেনোসিস, নিউমোনিয়া। এটা স্টাডি, এটা না দেখলেও চলবে। এখন হিস্ট্রি টেকিং, যে আমরা কজ এক্সক্লুড করার জন্য, হিমোপটাইসিসের কজ আইডেন্টিফাই করার জন্য আমরা হিস্ট্রি টেকিং দিয়ে কীভাবে কজটা বের করতে পারি, এটা খুবই গুরুত্বপূর্ণ। দ্য কমন কজ অফ হিমোপটাইসিস সাচ অ্যাজ ফিজিশিয়ান মাস্ট টুক সিমটম অ্যান্ড সাইন অফ ইনফেকশন লাইক ফিভার, চেস্ট পেন, প্রোডাক্টিভ কাপ, এগুলো নিউমোনিয়ার পক্ষে যায়। এবং নিউমোকক্কাল নিউমোনিয়া মে প্রেজেন্ট উইথ রাস্টি স্পুটাম, মানে দেখতে এই কর্নারে যে ছবিটা আছে এরকম মনে হবে। ইট ইজ অলসো ইম্পর্টেন্ট টু অবটেন এনি রিলিভেন্ট কন্ট্যাক্ট ওর ট্রাভেল হিস্ট্রি। কন্ট্যাক্ট বলতে টিউবারকুলোসিসের কন্ট্যাক্ট হিস্ট্রি হতে পারে, অথবা যে কন্ট্যাক্টের মাধ্যমে যে ডিজিজগুলো স্প্রেড করে সেগুলোর মাধ্যম দিয়ে হতে পারে, এবং ট্রাভেলিং হিস্ট্রির মাধ্যম দিয়ে হতে পারে। টিউবারকুলোসিস মোস্ট কমন কজ অফ ম্যাসিভ হিমোপটাইসিস। এটা prudent for practitioner to look for risk of factors of tuberculosis. This include immunosuppression, which may be scenario immunosuppressive medication conditions such as human immunodeficiency virus and diabetes. আরেকটা আছে রাসমুসেন অ্যানুরিজম। রাসমুসেন অ্যানুরিজম হচ্ছে, এটা খুব রেয়ার একটা ডিজিজ। ইনফ্লামেটরি সিউডো অ্যানুরিজম, dilatation of the branch of pulmonary artery adjacent to the tubercular cavity। মানে একটা হচ্ছে সিউডো অ্যানুরিজম, এটার নাম হচ্ছে রাসমুসেন অ্যানুরিজম। ইনফ্লামেটরি সিউডো অ্যানুরিজম, dilatation of a branch of pulmonary artery adjacent to a tuberculous cavity, life threatening massive hemoptysis হতে পারে from rupture of Rasmussen aneurysm, black and white, এই যে অ্যারো চিহ্ন দিয়ে দেখানো হয়েছে অ্যানুরিজমটা, is a complication of cavitary tuberculosis. নিওপ্লাস্টিক কজ, যে কজেস অফ হিমোপটাইসিস ইন নিওপ্লাজম, নিওভাস্কুলারেশন, নতুন নতুন ছোট ছোট ভেসেল ক্রিয়েট হবে রিলেটিভ টু দ্য নিওপ্লাজম, এক্সফোলিয়েটিভ অফ টিউমার সারফেস, tumor necrosis, irritation, tumor from cup. Neoplastic lesion can cause hemoptysis and provide into primary pulmonary lesion and metastatic lesion. If malignant cause is suspected, physician should be considered a thorough history and examination looking for pulmonary malignancy such as history of breast, kidney, gastrointestinal, ovarian and cervical cancer. It is important to also elicit constitutional symptoms such as loss of weight loss, appetite, consider risk factor primary lung cancer such as smoking and occupation history. Vascular, এখন আমরা ভাস্কুলারের জন্য কি হিস্ট্রি নিব? ভাস্কুলার কজ যেমন উইগনেস সিন্ড্রোম অথবা গ্রানুলোমাটাস পলিঅ্যাঞ্জাইটিস, মাইক্রোস্কোপিক পলিঅ্যাঞ্জাইটিস, গুডফাস্টুস সিন্ড্রোম, সিস্টেমিক লুপাস এরিথ্রোমেটোসাস, ডিফিউজ অ্যালভিউলার হিমোরেজ, এই কজগুলোর জন্য হতে পারে। তো আমরা পালমোনারি এম্বোলিজম একটা কজ। ইন পেশেন্ট সাসপেক্টেড পালমোনারি এম্বোলিজম, ফিজিশিয়ান শুড আস্ক হ্যাভ হিস্ট্রি অফ রিসেন্ট সার্জারি or immobilization. The limb should be assessed for any sign of deep vein thrombosis as well. তার কোনো deep vein thrombosis এর sign আছে কিনা। Other symptoms like to look out include the dyspnea, chest pain, tachypnea and tachycardia. Autoimmune cause যেমন vasculitis, hematuria, joint pain, joint swelling, suggestive underlying autoimmune disease like
ওয়েগনার গ্রানুলোমাটোসিস, এটা আরেকটা নাম গ্রানুলোমাটাস উইথ পলিঅ্যানজাইটিস, যেটা আমি আগেও বলেছি। তারপর সিস্টেমিক লোপাস ইরিথ্রোমেটোসাস, Goodfustus syndrome. The character of butterfly rash, skin rash, such as alopecia, SLE may be also found. If autoimmune disease is suspected, the patient should be referred to a specialized center for further evaluation. এবং ড্রাগস কি ড্রাগসের জন্য হতে পারে? Common drugs that may cause hemoptysis include anticoagulant, antiplatelet agent, NSAID, bevacizumab, Avastin, and sildenafil. It is important to elicit further history, medication history, and in order to predict consequence of stopping medication as a part of management. Investigation. Chest radiography is typically recommended for all patients who present with hemoptysis. এদেরকে recommend করা হয়. It is a quick and readily available and cheap modality that can assist revealing any focal or diffuse parenchymal involvement. Other diagnostic modality like bronchoscopy, মানে কোনো ব্রঙ্কিয়াল ট্রিতে কোনো অ্যাবনর্মালিটি থাকলে আমরা ব্রঙ্কোস্কোপিতে দেখতে পাই। সিটি টোমোগ্রাফি, আমরা সিটি দেখে তার কোনো ফাইন্ডিংস আছে কিনা সেটা দেখতে পাই। সিটি অ্যাঞ্জিওগ্রাফি অ্যান্ড ডিজিটাল সাবস্ট্রাকশন অ্যাঞ্জিওগ্রাফি। When a patient is non-massive hemoptysis, has no hemodynamic instability, a normal cyst radiograph, and low risk of massive bleeding in acute setting, no additional testing is required. For accurate diagnosis, we can arrange other investigation according to the provisional diagnosis later on. In patient with increased risk of malignancy, 30 years smoking, তারপর এজ 40 years এবং রিফারাল সিটি স্ক্যান কনসিডার্ড। অ্যাপ্রোচ কিভাবে আমরা অ্যাপ্রোচ করতে পারি? হিস্ট্রি অ্যান্ড ফিজিক্যাল এক্সামিনেশন, রুল আউট অফ pseudohemoptysis, chest X radiograph normal, infiltrate, antibiotic, resolution, repeat chest X-ray 6 to 8 hours. No resolution, chest CT consultation with respiratory specialist, mass or parenchymal disease involvement, CT thorax. No specific diagnosis, no specifically bronchoscopy, consult with a specialist. Specific diagnosis is further evaluation and treatment. The massive hemoptysis, another definition, at least 600 ml or blood or more than 50 ml per episode. The massive hemoptysis accounts for 5% hemoptysis in alarming symptom associated with mortality more than 50%. May be useful define any amount of blood that hemodynamically significant or threaten ventilation. The initial management goal not be diagnostic but therapeutic. শুরুতেই আমরা therapeutic management করব। The cause of massive hemoptysis, tuberculosis is the most common cause. Other common causes ভিতরে রয়েছে bronchiectasis, lung abscess, aspergilloma, fungal ball. The source of massive hemoptysis, bronchial artery responsible for more than 90% cases, and pulmonary artery 10% cases. In case of massive hemoptysis, hemodynamically instability, the patient airway, breathing and circulation should be managed fast. আজকে পর্যন্তই।